আমিও জানি মোমো খাইতে অনেক মজা। যা, এই রাস্তার পাশ থেকে কিনে নিয়ে আই, যা। মামা তুমি কি বলো এইগুলা? মোমোকে যেখানে সেখান থেকে খাওয়া যায় নাকি? মোমো খাইতে হলে ফাহাজ কিচেনে যাইতে হবে। দেখ, 50 টাকা দিতেছি, 50 টাকা দিয়ে মোমো খাবি না ঝালমুড়ি খাবি তুই ভালো জানিস। যা, 50 টাকা নিয়ে যা। মামা তুমি কি যে বলো, ফাহাজ কিচেনের মোমোগুলো গ্লুটেন ফ্রি মামা, গ্লুটেন ফ্রি। 50 টাকায় এই মোমো পাওয়া যায় না। গ্লুটেন ফ্রি আবার কি জিনিস? মোমো তো মোমোই, এটার আবার গ্লুটেন গ্লুটেন কি? আছে মামা আছে, এই গ্লুটেন ফ্রি মোমো খাইলে তোমার ডায়াবেটিস, হাই কোলেস্ট্রল এসব কিচ্ছু হবে না। চল তাইলে আর কি করা, মামা ভাইগনা মিলা ফাহাস কিচেন থেকে মোমো খায় আসি, দেখি তোর গ্লুটেন ফ্রি মোমো কি এমন জাদু করে। চলো মামা, আমি কিন্তু ক্রিস্পি মোমো আর মালাই মোমোটা খামো। ঠিক আছে, চল ভাইগনা।